হ্যালো ভিউয়ার্স, স্যামসাং A10 এর এটা ফ্যাক্ট চার্জিং বা নট চার্জিং প্রবলেম। এই প্রবলেমটি প্রথমত শর্ট ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে চার্জিং পিন থেকে প্রবলেম হয় প্রথমত। তো চার্জিং পিনটি চেঞ্জ করার পরে যখন দেখবো যে কাজ হচ্ছে না, তখন আমরা অনেক টেকনিশিয়ান ভাইরাই লজিক বোর্ডটাই চেঞ্জ করে দেয়। তো কিছু ক্ষেত্রে লজিক বোর্ডটা চেঞ্জ না করেও কাজ করা সম্ভব হয়। সেক্ষেত্রে যে চার্জিং আইসিগুলো একটু ভালো করে ভেবে দেখলে ভালো হয় যে কোথা থেকে শর্ট আছে বা কোথায় ইয়ে হলে মানে জম্পেয়ার করে দিলে কাজটি হবে, সেভাবে আমরা কাজ করে দিলেই কাজটি 100% হওয়ার সম্ভাবনা থাকে। কিছু ক্ষেত্রে রিবন থেকে সমস্যাটি হয়। তো আমরা আগে চেক দিয়ে দেখব যে আসলে কী সমস্যা হচ্ছে, চার্জিং পার্সেন্ট ওঠে না বা চার্জই দেখায় না। সেক্ষেত্রে আমরা এই যে লজিক বোর্ডের এই পাশে হচ্ছে যে প্লাস পয়েন্ট থাকে। আগে দেখি বিস্তারিত দেখাচ্ছি। ভালো করে দেখি যে চার্জে লোড টোড পড়ছে নাকি। লোড না পড়লে আমরা এই যে এখানে ইয়েটি খুলে ফেলবো। হ্যাঁ, এটি রিবন তুলে এখানে প্লাস পয়েন্টটি দেখবো আমরা। চার্জিং পিনের যে প্লাস পয়েন্টটি আছে লজিক বোর্ডের, এই যে বিপরীত পাশে, হ্যাঁ এখানে যে প্লাস পয়েন্ট আছে মোটা যে দাগের রিবনটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। এই যে এই পাশে এটা হচ্ছে প্লাস পয়েন্ট। তো এই প্লাস পয়েন্ট থেকে আমরা লাইনটি জম্পেয়ার করব। এখান থেকে কানেক্টর মোবাইল সুতা দিয়ে এখানে থেকে কানেক্টর নেব। নেওয়ার পরে অপোজিট পাশে মাদারবোর্ডের সাথে এটা সেট আপ করে দেবো। এই যে রিবনের পাশ দিয়ে যে প্লাস পয়েন্টটি গেছে, এই প্লাস পয়েন্টটি দিয়ে আমরা মাদারবোর্ড বরাবর লাইনটি জম্পেয়ার করব। এই যে মোটা রিবনটি দেখা যাচ্ছে, মোটা বর্ণের যে রিবনটি, এটি হচ্ছে প্লাস পয়েন্ট। তো কিছু ক্ষেত্রে এটি হচ্ছে মিচিং পয়েন্টের জন্য চার্জটি সম্পূর্ণ দেখায় না বা ফ্যাক্ট চার্জিং দেখায়, চার্জ বাড়ে না। তো সেক্ষেত্রে আমরা লজিক বোর্ড থেকে একবারে সরাসরি মাদারবোর্ডেই সেট আপ করে দেবো, লাইনটি জম্পেয়ার করে দেবো, তাহলে ইনশাল্লাহ কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আগে আমরা লাইনটি জম্পেয়ার করে দেখি, তারপরে বিস্তারিত বিষয়ে আলোচনা করব। তো আমরা কথা না বাড়িয়ে আগে এখন এখান থেকে প্লাস পয়েন্ট থেকে জম্পেয়ারটা করব।
আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চেক দিয়ে দেখব যে কাজটি হলো কি না। তো আমরা চেক পয়েন্টে গিয়ে চার্জিংটি সেট করে দেখি। কিছুক্ষণ অপেক্ষা করি, কারণ চার্জে ঢুকেছি, ব্যাটারিটা লো হয়ে আছে, ফায়ার দেখাচ্ছে। এই যে চার্জ একটু উঠছে। সব ওইখানেরই। হ্যাঁ, আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা বিস্তারিত কমেন্ট বক্সে জানানোর জন্য রিকোয়েস্ট করছি। সো ভিউয়ার্স, আমাদের কাছে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। কোথাও কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে যে স্যামসাং গ্যালাক্সি A50।